অনেকদিন পর একটা Fzs V2 বাইকের ইঞ্জিনের সাউন্ড প্রবলেম নিয়ে আসলে ভিডিওটা করা, এবং বাইকের সাউন্ডটা শুনলে হয়তো আপনারা অবাক হবেন। এইভাবে গাড়িগুলো চালাবেন না। যখন হুট করে একটা ইঞ্জিনের সাউন্ড দেখবেন, কোনো সার্ভিস সেন্টারে যাবেন, ওটা দ্রুত সেরে নেবেন। আর যে ওই বাইকটার হঠাৎ করে ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো কেমন সাউন্ড সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আমরা খুলবো কোথায় কী সমস্যা হয়েছে সেটাও দেখতে পারবেন ভিডিওটার ভিতরে অবশ্যই। আর ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখি আমরা সাউন্ডটা শুনি পিছনের ক্যামেরা দিয়ে। আমরা স্টার্ট করি এবার একটু সাউন্ডটা দেখি। সাউন্ডটা তো অদ্ভুত বা আমাদের দেখা যাক, আমরা প্রবলেমটা দেখি বাইর করতেছি। আর ডিটেলস এটা কিসের সাউন্ড হতে পারে, এখানে অনেক কিছু আছে। কানেক্টেড রড, গাড়িটা বন্ধ করো, সাইড করো, চালু করো, ব্যাঙ্কের সাইড খোলো একজন, ক্লাস সাইড খোলো একজন। দুই সাইড আমরা আগে চেকিং যাব, তারপরে মেইন পার্টের হিসাব পরে করবো, কারণ কানেক্টিং রড মেবি সমস্যা মনে হচ্ছে। তো যাই হোক দেখি আমরা খুলি কোথায় প্রবলেমটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ওদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটা দেখতেই থাকুন। আর যারা এফজেড গাড়ি চালান অবশ্যই ভিডিওটা নতুন হয়ে থাকেন, আপনি যদি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা খুলতে থাকি। এখন বর্তমানে আমরা যেটা চেক করব, কারণ অনেক সময় দেখা যায় ম্যাগনেটের নাট ভেঙে যায়, এটার কারণে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় ক্লাসের নাট খুলে যেতে পারে, এটার একটা কারণ থাকতে পারে। তো আমরা দুইটা আগে দেখি, চেক করব, তারপরে আমরা বাকি ওয়েতে যাব, সেটাও আপনারা দেখতে পারবেন এবং সাথেই থাকুন। মেশিনে 8 নম্বর এলে ইয়ারটা নিলে খুলতে পারো, লাগানোর সময় ইউজ করতে হবে। এখন হাতটা বের করতে পারতাম। এফজেড, হ্যাঁ এফজেড এস দেশি। এখন আমরা যদি এটা না করি, এটা কি হবে জানেন, রাস্তা সব করে আটকে যাবে। তখন কি করবে? তখন আর বেশি যাবে না, খরচও যাবে বেশি, আবার সব দিক দিয়ে বাদ। হ্যাঁ আমরা 10 নম্বর টিডি আছে মুরো মোবিল থাকলে ইঞ্জিন ইউজ করবে না। এটা জিজ্ঞেস করলাম যে মোবিল থাকলে তো ইঞ্জিন ইউজ করতে পারে কি? আমি দেখো টাকা দিবে না, কি শুনবি? টাকা দিবে সিজ করে প্রবলেম হয়। ওই যে মনে করতে মনে আছে? হ্যাঁ ওই যে দিছি যে রাইজার রাই হ্যাঁ গাড়ি তেমন বিকট শব্দ, আমি তেমন শব্দ কে ওরে গোলা গেছি আউজিং তো ধরা না ভাই। যাই হোক এছাড়া দেখলাম তো বাঁচলো না হলে কানেকশন যাবে। এটা খুলে দাও আগে, নিউট্রাল লাইন খোলো। আস্তে ঘুরে পরে সমস্যা। স্টপ পেনে এরে বাই করো আগে, ছোটো পেনে আমটাই এটা স্টপই রাখো একটু, ওটা একটু কিছুক্ষণ রাখো আগে, এটা করবো এই সাইড। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই হ্যালো, বলছি যে ওই না হলে আরেকবার খুলে দেখতে হবে। হ্যাঁ ওটাই তো বলতেছি, এটা দেখার পর এখন নাট যদি সমস্যা থাকে তাহলে ওগুলো চেঞ্জ করা লাগবে, দেখা লাগবে। ছাড়া যদি দেয়, যদি ছাড়া দেয় তাহলে বোঝা যাবে যে নাট চেঞ্জ করা লাগবে। হয়তো ঘটনা এটাই। দাঁড়াও, আচ্ছা ঠিক আছে দাঁড়াও।
ইঞ্জিনের যে সাউন্ডটা ছিল কিছুক্ষণ আগে যে সাউন্ডটা শুনতেছিলেন, এটার ভিতরে একটা দুইটা তিনটা এই তিনটা নাট ভেঙে গেছে এবং এই যে ভিতরে আটকে আছে তিনটাই, যে নাটগুলো ভাঙছে। তো এই যে নাট তিনটাই ভেঙে গেছে, এটার সাথে একটা ফিক্স থাকে। তো এই হচ্ছে সাউন্ড, যেটা উনি বেঁচে গেল, ভিতরের দিকে খুলতে হলো না, সাইড খুলে আমরা নাট পেয়ে গেলাম। আর নাটগুলো এখন বের করতে হবে আর নতুন লাট লাগা যাবে, লকটা সাবধান। তো আমি বলছিলাম, দেখাইতে চাইছিলাম যে প্রবলেমটা কোথায়, সেটা আমি দেখাইলাম যে এটা নাট তিনটে ভেঙের কারণে এই গাড়িটার সাউন্ডটা এরকম খারাপ ছিল। তো এখন নাট তিনটে লাগাবো, এরপরে আপনি ফিনিশিং সাউন্ডটা দেখতে পারবেন। আপনারা যদি এফআই মোটরসে আসতে চান তাহলে ঠিক উত্তরা হাউস বিল্ডিং এই জায়গায় আসবেন। নর্থ টাওয়ার সামনের সাইড, পিছন সাইড হচ্ছে সাইড গান, এর বাম পাশে হচ্ছে আপনার হাতের এটা হচ্ছে বিজিবি মার্কেট, গাড়ির পাশে দোকান মার্কেট। আপনি যদি চান তাহলে এরকম মার্কেটের ভিতর দিয়ে আপনি ভিতরে ঢুকলেন এবং গলি দিয়ে ঢুকে বের হয়ে এরপরে যে গলির রোডটা আছে এটাকে বলা হয় 35 নম্বর রোড, এবং মাস্কো প্লাজার দেখা যাচ্ছে ডান সাইড, এটা মাস্কো প্লাজার পিছনের সাইডের রোড, পিছন সাইড এটা 35 নম্বর রোড আমরা যেটা আছি। এখন আমি ঢুকতেছি সেক্টরের ভিতরে, আমরা যাব হচ্ছে 33 নম্বর রোডে, ওই রোডে গেলেই পেয়ে যাবেন দোকানটা। তাই দেখাচ্ছি আপনাদেরকে, সামনে যে মোচরটা থাকবে সেটা হচ্ছে 34 নম্বর রোড, 4 রাস্তার মোচর যেটা পাবেন এটা 34, এটা 34 নম্বর রোড। আর দুই পাশেই, আর সামনে আমি সোজা যাব, ডানে বামে ঢুকবেন না। এরপরে যে সোজা যাওয়ার পর আপনি কিভাবে এফআই মোটরসে আসতে পারবেন, ঠিক সামনে আশেপাশে দেখতেই পাচ্ছেন, এই পাশে বাম সাইডে আপনি ঢুকবেন, এটা হচ্ছে 33-এর আর এটা হচ্ছে 33 নম্বর রোডের তো বাম সাইডে ঢুকলেন, ঢোকার পর এই রাস্তায় আপনি হালকা একটু সামনে গেলেই আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন। খুবই ফাঁকা একটা জায়গা, ফরওয়ার্ড শান্তশিষ্ট, এখানে আসলে আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন।